আজ আমি চলতে পারছি না বন্ধু, তুমি এখানে ঘুমিয়ে পড়ো বন্ধু। ঘুমাও বন্ধু, ঘুমাও রে পানির বন্ধু, বাতারি দি তোমার গায়ে বন্ধু, ঘুমাও রে, ঘুমাও বন্ধু, ঘুমাও রে প বন্ধু, পানি পিপাসায় বুকটা আমার শুকিয়ে যাচ্ছে, আমি একটু পানি খেয়ে আসি, থাকো বন্ধু। আমার পতি কিছু বাঁচাও, আমার স্বামীকে বাগে খেয়ে ফেলল, বাঁচাও। আরে মাঝি, আরে চিৎকার করছিস কেন বাজি? আপনি আমাকে বাঁচান, বাগে আমার স্বামীকে খেয়ে ফেলল। আরে মাঝি, ঠিক আছে মাঝি,
আমি বনে বিদ্রাজ আছি, তোরা সামনে এই বাঘার জান খতম করিয়া দিবি। আরে বাঘা, আজ কি তোরা কত শক্তি আছে? ভল্লুক আছে, তোকে তোর স্বামীকে যে খাইয়া নেবে মাইজি। তো আমার ছাদ চল মাইজি, আমার মুলুক সে বালি দিয়ে আছি, তুই তার কাছে থাকবি। চলেন বাপজান। বাবা, ফুল গাছগুলো কতদিন হলো লাগিয়েছি, যাই দেখি ফুল বাগানটা ঘুরে ঘাটে দেখে আসি। দেখি ফুল বাগানটা ঘুরে ঘাটে দেখে আসি। ওরে মালো, এ কি হলো রে? আমার সেই বড় ফুল গাছটা যে মোটা হয়েছিল সেটা যে ভেঙে পড়ল। ওরে বোরা কপাল রে, কি ক্ষতি হয়ে গেল গো! ওরে বাবা, কি ক্ষতি হলো গো! আমার মোটা ফুল গাছটা ভেঙে পড়েছে গো। ও বাবা, বুড়ি মানুষ কত রাস্তা হেঁটে এসেছি গো, হাঁপিয়ে গেছি, বড় কষ্ট গো। এখানে গাছের উপর বসে একটু বিশ্রাম করি দেখি। ও মা, গাছটা নড়ছে কেনে দেই? ও মা, ও কি গাছটা নড়ছে কেনে দেই? ও মা, খো খো খোঁজা কে রে? ওরে ওরে মালু, ওরে বাপ, ওরে বাবালু, ওরে মালু, ওরে বাবা, ওরে বাপ খাইলো রে, ওরে মালু, ওরে বাপ খাইলো রে, ওরে বাপ খাই। আমাকে বাঘে তারা করেছিল, বাঘে ও আমাকে ধরতে পারেনি গো। বুড়ি হলে কি হবে, কোমরে এখনো জোর আছে লো। আরে এই ছেলে ছোকরাটা, তোরাই আমাকে দেখে ফিক ফিক করে হাসিস কাটা দে। ওরে বুড়ি হলে এমন অবস্থা হবে গো, সবার হবে লো। ওরে যৌবন বয়স আমার একদিন ছিল রে, যখন আমার যৌবন বয়স ছিল
তখন আমি দেখতে কত সুন্দরী ছিলাম, একেবারে ছিঁড়িতে বীর মতো দেখতে ছিলাম। ওরে সেই দিন কি আর আমার আছে লো, যখন আমার যৌবন বয়স ছিল, কত ইয়ং ছেলেরা আমার সঙ্গে লাইন মারবার জন্য পিছনে গুচুর গুচুর ফুচুর ফুচুর করত। সেই দিন কি আমার আছে লো, যাই দেখি আজকে আমার বনটা ঘুরে ঘাটে দেখে আসি। ওখানে কে বসে রে, ফুল বাগান যাই আলো হয়ে গেল রে, কে গো বাছা? মাসিমা। ও বাবা, আমি ভাবলুম বাঘ না কিলো, সেদিন বাঘে আমাকে তারা করেছিল তো, তা কে গো বাছা এখানে বসে কি করছো বলো দেখি। মাসিমা, আমি কিন্তু থাকবার জায়গা দেবেন? ও বাবা, তোমাকে নিয়ে কি খেতে দেবো বলো দেখি বাছা। খাবারের চিন্তা করতে হবে না, একটু থাকবার জায়গা দিলে হবে। বেশ বাছা, বিপদে যখন পড়েছ, মাসিমা বলে যখন ডেকেছ, এসো দেখি বাছা এসো।